নমস্কার দাদা ভাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দাদা নদিয়ার হাঁসখালিতে দাদা বাড়ি। আপনি কি কাজ করেন? আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে কর্মরত আছি। এখন পোস্টিং কোথায় আছেন? কুচবিহার। কুচবিহারে আছেন। তাহলে S.K.M গোট ফার্মে কি করতে এসেছেন? আমি দাদা S.K.M গোট ফার্মে এসেছি মূলত ফার্ম ভিজিট করতে, আর মোটামুটি একটা ঘরোয়াভাবে 2-4টে ছাগল নিয়ে একটু পালন করার ইচ্ছা, সেই জন্য ঘাসের কাটিং নিতে এসেছি। হ্যাঁ, তা এই ফার্মটা দেখে আপনার কতটা ভালো লাগলো? খুবই সুন্দর দাদা, ভিডিওতে যেমন দেখি একদম হুবহু ডিটো একদম। ছাগলগুলো দেখে কতটা ভালো লাগলো? খুবই সুন্দর ছাগলগুলো, খুবই সুন্দর, একদম হেলথ খুবই ভালো ছাগলগুলো। আপনার কোথায় বাড়ি দাদা ভাই? দাদা নদিয়ার হাঁসখালিতে। নদিয়ার হাঁসখালিতে। আপনি কি করতে এসেছেন? ফার্মটা ভিজিট করতে আর বিভিন্ন রকমের ঘাসের কাটিং আর ছাগলগুলো। আপনি আমার ভিডিও দেখেন? হ্যাঁ। তাহলে বন্ধুরা দেখুন, আমার ফার্মে আজকে দাদাভাই ভিজিট করতে এসেছে ঘাসের কাটিং নিতে। আচ্ছা, ফার্ম কীভাবে ডেভেলপ করা যায়